2 মিনিটে আপনার পানি গরম হবে। এটার তলাটা একদম সম্পূর্ণ নন স্টিক করা। দেখেন এখানে রাবার দেওয়া আছে। এটা যখন আপনি লক করবেন, এটা যত হিটে আসুক, এটার সিস্টেম টেকনোলজিটা এইরকম, এটা উতরায় পড়বে না। দুধ, চা যেটি তৈরি করেন। সামনেই শীত, যাদের বাসায় ছোট বাচ্চা আছে, জিরো সাইজের বাচ্চা কিংবা বয়োজ্যেষ্ঠ মা বাবা আছে, গরম পানি কিংবা বাচ্চার যে খাবারগুলা অনেক সময় খিচুড়ি বানায় খাওয়াইতে হয়, ওই খিচুড়িটারে ব্লেন্ডার দিয়া মিক্স করে নিলে পারফেক্ট হয়। তো আপনাদের আমি এরকম জিনিস দেখাবো যেটা একদম বয়োজ্যেষ্ঠ মা বাবা থেকে শুরু করে যে আপনার জিরো সাইজের বাচ্চার পর্যন্ত এই শীতে একদম গুরুত্বপূর্ণ একটা জিনিস। আসেন আপনাদের জিনিসটা দেখাই। এইখানে যে দুইটা জিনিস দেখতেছেন, এটারে যদি বলেন যে ইলেকট্রিক কেটলি, যদি বলেন যে ব্লেন্ডার মেশিন, তাহলে ব্লেন্ডার মেশিন সম্পূর্ণ ডিজিটাল। আমি এটার ভিতর সাইডটা একটু আপনাদের আমি দেখাই। এটা হলো ভিতরে সম্পূর্ণ এসএস এর, এটা হলো ব্লেন্ডার মেশিনের কাটাগুলা। আপনি যখন একটা বাচ্চার জন্য খাবার গরম করবেন কিংবা আপনার এখানে খিচুড়ি, মাছ, বিভিন্ন ধরনের সবজি, চাল দিয়ে খিচুড়ি তৈরি করবেন, এই যে এখানে অপশন দেওয়া আছে, সব ডিজিটাল ফাংশন। এখানে আপনি এটারে গরম করলেন, গরম করার পর আপনার এটারে ব্লেন্ডিং করার দরকার, মানে মিক্সড করার দরকার, তখন এটা দিয়ে আপনি এখানে অপশন আছে, মিক্সড করে নিতে পারবেন। মানে ইলেকট্রিক কেটলি, ব্লেন্ডার মেশিন দুইটা একসাথে। বাচ্চাদের জন্য আপনার নরমালি যে ইলেকট্রিক কেটলি আছে, যে এই পাশে যেগুলা আছে, যারা ব্যবহার করছেন জানেন, যারা ব্যবহার করেন নাই জানেন না। একটা জিনিস বলি, যে এটাতে যদি আপনি দুধ গরম করতে দেন, এটা উতরায় পড়ে যাইব। যে কোনো ইলেকট্রিক কেটলিতে বাংলাদেশে এরকম কোনো জিনিস নাই যেতে চা দুধ যদি দেন ইলেকট্রিক কেটলিতে এটা বলকায়া পড়বেই। তবে এগুলার সিস্টেম হইলো ভিন্ন। এগুলা যেহেতু এই কাজের জন্য, দেখেন এখানে রাবার দেওয়া আছে। এটা যখন আপনি লক করবেন, এটা যত হিটে আসুক, এটার সিস্টেম টেকনোলজিটা এইরকম, এটা উতরায় পড়বে না। দুধ, চা যেটি তৈরি করেন। আর এখানে সম্পূর্ণ ডিজিটাল টাচ সিস্টেম দেওয়া আছে। কুইক সোয়া মিল্ক, তারপরে থিক সোয়া মিল্ক পেস্ট। আপনি পেস্ট যদি করেন, যেটা বললাম যে খিচুড়ি যদি পেস্ট করেন এটা, তারপরে বেবি ফুড, এই যে জায়গায় জায়গায় লেখা আছে ওয়াটার, জুস, ওয়ার্ম, ক্লিন, প্রিসেট ফাংশনে চাপ দিবেন। এখান থেকে যেমন আপনার থিক সোয়া মিল্ক, আপনার কুইক সোয়া মিল্ক, এখান থেকে একটার পর একটা প্রোগ্রাম আপনার চেঞ্জ হবে, যেটা আপনার প্রয়োজন, যে আপনার বেবি ফুড করবেন কিংবা পেস্ট করবেন, আপনি ওইখানে রেখে দিলেন, এটা অটোমেটিকলি চালু হয়ে যাবে। আর এখানে ডিজিটাল টাইম আসবে, আপনি টাইম সেট করে দিতে পারবেন, জুসও বানাতে পারবেন। এই যে এখানে লেখা আছে ব্লেন্ডার থেকে শুরু করে ইলেকট্রিক কেটলির সম্পূর্ণ অত্যাধুনিক জিনিস। আমরা সবসময় বলি যে মিয়াকোর প্রোডাক্ট কিনে সম্পদ কেনার সমান, খুবই হায়ার লেভেলের এই জিনিসগুলা। এরপরে যে জিনিসগুলা দেখাবো, এটা হবে আপনার ইলেকট্রিক কেটলি। যাদের একটু চিপ রেডের ভিতরে বয়োজ্যেষ্ঠ মা বাবা আছে, হুজুর গরম পানির প্রয়োজন, ছোট বাচ্চা কাচ্চা আছে, এই জাতীয় জিনিস লাগে। তবে এইখানে যে জিনিসগুলা আছে, এগুলো একদম বাসা বাসা জিনিস, যে আমি একদম নিজে হাতে বাইসা যেটা একদম কোয়ালিটিফুল জিনিস, ওই জিনিসগুলো আমি আপনাদের দেখাইতেছি। 2 মিনিটে আপনার পানি গরম হবে। এই পাশে যে আয়রনগুলা দেখতেছেন, আমি আগেই বলছি যে আমার বাছাইকৃত জিনিস। 3টা মডেল দেখাবো, তিনটাই হবে আপনার ফিলিপস, একদম ব্র্যান্ডের জিনিস, একদম হাই কোয়ালিটির, যাতে আপনার টাকা, কষ্টের টাকা অনেক বছর ব্যবহার করতে পারেন। এটার ওয়াট হবে আপনার 1000 ওয়াট, আর মডেলটা হলো 1182 HD 1182। লুকিংটা দেখেন, এটার তলাটা একদম সম্পূর্ণ নন স্টিক করা। আর কোন কাপড়ে কি হিট দিবেন এখানে লেখা আছে। এই জিনিসটা গুরুত্বপূর্ণ, আমি দেখাইতেছি এর জন্য, যেহেতু আপনার শীত, অনেক বাচ্চাদের আসে যে খুব সকালে আপনার স্কুলে পাঠাই দিতে হয়, শীতের মধ্যে দেখা যায় আপনি কাপড় টপড় ধুইছেন, ভালো করে শুকায় নাই, একটা আয়রন দিয়ে ডলা দিয়ে নিলে শুকায় গেল, বাচ্চার ঠান্ডা জ্বর থেকে বেঁচে যাইব। তো এই জিনিসটা আমি এরকম দিতেছি যাতে আপনি এটা ইউজ করে ভালো পায়া আর প্রোডাক্ট আমার থেকে আপনি কিনেন। মেড ইন ইন্ডিয়া, একদম ডাইরেক্ট ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। এটার বর্তমান মূল্য, বাজার মূল্য, বর্তমান মূল্য আপনার 3250 টাকা। তবে অবশ্যই ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে এটার দাম আসবে মাত্র 2500 টাকা। আর এখন যেটা দেখতেছেন, এটার মডেল নাম্বারটা হলো HI113, এটা হলো মডেল নাম্বারটা। এটা হবে আপনার ইন্ডিয়ান। এই তলাটা হলো আপনার নন স্টিক করা, এটার কারণে আপনার কাপড় পোড়া লাগবে না। এটা যদি কাপড়ের উপরে এইভাবে ধরে রাখেন, কাপড়টা পোড়া লাগবে না। এটা হবে আপনার ইন্ডিয়ান, একদম পরিষ্কার ভাষায় এখানে লেখা আছে মেড ইন ইন্ডিয়া, চায়না না। আর এটা তো আপনার কোন কাপড়ে, নাইলন, কটন, কোন সিল্ক, কোন কাপড়ে কোনটা দরকার, ওই অনুপাতে হিট দিতে পারবেন। আর এটার যে তারগুলা আছে, এগুলা অনেক লম্বা তার, আমার চাইতে ওচা তার। এটার বর্তমান দাম হলো আপনার 3800 টাকা, আর ডিসকাউন্ট দিয়ে এটার দামটা আসবে মাত্র 2700 টাকা। এখানে যে দুইটা দেখলেন, এই দুইটা হলো হালকা। আর যারা ভারী চান, এই যে এটা হলো আপনার ভারী মোটা আয়রন, এটাও আপনার নন স্টিক করা। এটা হলো আপনার মেড ইন ইন্ডিয়া, একদম ডাইরেক্ট ইন্ডিয়ান। আর কোন কাপড়ে কত হিট, এটা অটোমেটিক আপনি এখানে সিলেক্ট করে নেবেন। হিট
যখন দরকার হইব অটো চালু হইব, হিট হয়ে গেলে ওভার হিট প্রোটেকশন অটোমেটিক বন্ধ হয়ে যাইব। এইটার বর্তমান প্রাইসটা হইল আপনার 4800 টাকা, আর ডিসকাউন্ট দিয়ে এইটার দামটা আসবে মাত্র 3600 টাকা। ইলেকট্রিক কেটলি যারা 1 লিটার নেবেন MK10, এই যে এইখানে দেখেন কোয়ালিটি দেখেন, আসলে এগুলা হাতে না নিলে ওয়েট কিংবা কোয়ালিটি বুঝতে পারবেন না। ভিতর সাইডটা দেখেন, এগুলার স্টিলগুলা দেখেন, এটা দিয়ে দিবেন অটোমেটিকলি হয়ে অফ হয়ে যাবে। আপনি এটার দামে বড় একটাও নিতে পারবেন, তবে এটা ভালো কোয়ালিটির জিনিস। 1 লিটার এটার দাম থাকবে মাত্র 1500 টাকা। আর এখন যেটা দেখতেছেন এটার লুকিংটা হলো আপনার এই রকম, আপনার এখানে একটু কাজ দেওয়া আছে, আপনার ভিতরটা দেখেন পুরোটা কাচের, এবং বাইর সাইডটা হলো আপনার এসএস করা, এখানে এসএস করা যাতে আপনার পানিটা দীর্ঘক্ষণ গরম থাকে। এটার ক্যাপাসিটি 1.8 লিটার MJK 18GLS, এটা হবে আপনার মডেল নাম্বারটা। এটার দামটা থাকবে মাত্র 2150 টাকা। আর এখন যেটা দেখতেছেন 2 লিটার MJK 20T মডেল নাম্বার, এটার প্রাইসটা থাকবে মাত্র 1750 টাকা। আর এখন যেটা দেখতেছেন এই যে এখানে কোম্পানি লেখা দিছে দেখেন, 2 মিনিটে আপনার ওয়াটার গরম করতে পারবেন, 2 মিনিটে। এটা 2.3 লিটার, আর এটার মডেলটা হলো MJKS171, এটা হলো আপনার মডেল নাম্বারটা। প্রাইসটা হলো মাত্র 2500 টাকা। এখন যেটা দেখতেছেন খুবই ইউনিক একটা জিনিস, HWV88K মডেল নাম্বার, এটার বর্তমান দাম হইলো 5600 টাকা, আর ডিসকাউন্ট দিয়ে এটার দামটা আসবে মাত্র 4500 টাকা। এখানে যেটা দেখতেছেন এটার মডেল নাম্বারটা HWV10K মডেল নাম্বার, এটার প্রাইসটা 5300 টাকা, আর ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইসটা আসবে 4300 টাকা। এইখানে যে মিয়াকোর কেটলিগুলা দেখলেন, এগুলা প্রত্যেকটারই 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। বিক্রির জন্য আপনারে খুশি করার জন্য 5 বছর 6 বছর অনেকে বলে, আমি এগুলা বললাম না, কোম্পানি যেটা আমারে বলতে বলছে সেটাই আমি আপনারে বললাম। আর এই পাশে যে আয়রন গুলা আছে ফিলিপসের ইন্ডিয়ান, এই আয়রনের 2 বছরের কোম্পানি থেকে গ্যারান্টি পাবেন। আপনার এটার কয়েল জ্বলা গেছে, কয়েল কোম্পানি আপনারা বিনা টাকায় লাগাই দিব, 2 বছর পর্যন্ত এটার গ্যারান্টি থাকবে। আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিবেন। অনেকেই ফোন দিয়া বইলা থাকেন যে ভাই ডেলিভারি ফ্রি করেন, আরে ভাই ফ্রি কোনোভাবেই হয় না, ফ্রি আবার কেমনে হয়? আমার থেকে যদি কোনো মাল না কিনেন আমার থেকে ফ্রি আপনি কোনো কিছু পাইবেন? আপনার যখন এটা ডেলিভারি ফ্রি কোনো দোকানদার বলবো আপনাকে, তখন বুঝে নিতে হইব ওই ফ্রির যে ভাড়াটা ওইটা আপনার প্রোডাক্টের দামের ভিতরে ঢুকাই দিছে, মানে আপনার টাকাই আপনার দিয়া বলতেছে লিগেল দাম বলছি, যা ভাড়া লাগে ওইটা দিয়ে আপনি নিয়ে নিবেন। আর যারা ঢাকার বাইরে নিবেন, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে কিংবা প্রবাস থেকে এই আয়রন কিংবা ইলেকট্রিক কেটলে আপনার মা বাবার জন্য নেন, সেক্ষেত্রে বিকাশে আমাদের 1000 টাকা বুকিং করে দিবেন, একদম হোম ডেলিভারি দিয়ে দেবো। আপনার বাসায় নিয়ে যাবে, আপনার পরিবার এই জিনিস খুলে কারেন্ট দিয়ে চেক করবে, তারপরে বাকি টাকা দিবে। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডেই আমাদের এই শোরুমটা। ইনশাআল্লাহ এখান থেকে এসেও আপনি প্রোডাক্ট দেখে নিয়ে যেতে পারবেন।